প্রিয় দর্শকবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন বেশি পানিতে ধান কাটতে পারা একটি মেশিন। এই মেশিনটা 1 হাঁটুর উপরে পানি থাকলেও ধান কাটতে পারে এবং শুকনো জমিতেও ধান কাটতে পারে। এই মেশিন সম্পর্কে যদি কোনো তথ্য জানতে চান, যেমন প্রতি জমি কত টাকায় ধান কাটে, একর প্রতি দড়া শতাংশ কত টাকা নেন ধান কাটতে, এবং মেশিনটা কত মন ধান একবারে ধারণ করতে পারে, ধান বের করার পার্থক্য ইত্যাদি যদি জানতে চান, তাহলে এই ভিডিওর ডেসক্রিপশনে এই মেশিনটার মেন ভিডিওর লিংক দেওয়া আছে। লিংকে ক্লিক করে দেখতে পারেন সম্পূর্ণ তথ্য সহ। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু মেশিনের উপর থেকে ভিডিও করছি। তো ডেসক্রিপশনে আপনারা আপনাদের মনের মতো মেশিনের ভিডিওর লিংক পেয়ে যাবেন, আর খোঁজাখুঁজি করে ভিডিও দেখতে হবে না। তা আপনারা হয়তো ইউটিউবে বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের আপনাদের যেই মেশিনটার ভিডিও দেখতে চান ওটা খোঁজাখুঁজি করবেন। তো আপনারা যদি শুকনো জমিতে ধান কাটার মেশিনের ভিডিও দেখতে চান, তাহলে এই ভিডিওর ডেসক্রিপশনে সেই মেশিনের ভিডিও রয়েছে, একদম সম্পূর্ণ তথ্যসহ ধান কাটার দাম এবং ধারণ ক্ষমতা, মেশিন সম্পর্কে বিস্তারিত তথ্যসহ ভিডিওর দেওয়া রয়েছে। তো ওই লিঙ্কে ক্লিক করে আপনারা ওই ভিডিওটাও দেখে নিতে পারেন। তো প্রিয় দর্শক, এই ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিবেন। আর আমি এরকম ছোট খেলনা মেশিন বানাতে পারি, একদম এটার মতোই আমি একটা ছোট খেলনা মেশিন বানাতে পারবো, যেটা দিয়ে আমি ছোট ঘাস কেটে এটার মতোই কাজ করবে। তো আমি মোহাম্মদ মেহরাব হোসেন SD, আমি বিভিন্ন জিনিস নিয়ে এক্সপেরিমেন্ট করি। তো আমি এরকম ছোট খেলনা মেশিন যদি কোনো সময় বানাই, তাহলে আপনাদেরকে চালিয়ে দেখাবো। সেজন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর এইরকম এবং বিভিন্ন এক্সপেরিমেন্টাল ভিডিও যদি দেখতে চান, তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন। তাহলে আমার পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনারা দেখতে পারবেন। তো ভিডিওটা কেমন লাগছে, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আপনারা এখন দেখতে পাচ্ছেন মেশিন থেকে ধান বের করা হচ্ছে। তো এই ধান বের করার মধ্যেও কিন্তু পার্থক্য রয়েছে অন্য মেশিনের সাথে, এই মেশিনের পার্থক্য রয়েছে। আর এই পার্থক্যটাই আপনারা জানতে পারবেন এটার মেন ভিডিওর মধ্যে। এই ভিডিওর ডেসক্রিপশনে মেন ভিডিওর লিংক দেওয়া রয়েছে। তো ধন্যবাদ সবাইকে।